নিচে নামো, আবার ওঠো, সামনে চাপ দেন, ওই পা। এখন নিজে উঠে চাপ দিয়ে ধরে রাখেন। আসসালামু আলাইকুম। জামাল হোসেন আসছে আমাদের কাছে চট্টগ্রাম থেকে। অনেকগুলো আমাকে ব্যাক পেইন। আর কয় মাস আগ থেকে আপনার এই সমস্যা? 2017 সাল থেকে এই সমস্যা। উনি দেশের বিভিন্ন জায়গায় ট্রিটমেন্ট দিয়েছে। সঞ্জয় স্যার সরকার স্যার সাথে ওনার অ্যাপয়েন্টমেন্ট ছিল। 2 দিন কাজ করছে, তাই না? আর 3টা সেশন দিয়েছি। 3টা সেশনে আপনার কাছে কেমন লাগতেছে? মোহাম্মদ জামাল হোসেন, আমি আসছি চিটাগাং থেকে। এটা ওই কলেজ গেটের অপোজিটে ছিল। আর নেকের প্রবলেম আর ব্যাক পেইন। তো আমি 5টা সেশনের কথা ছিল, আমি 3টা নিচ্ছি আপাতত। 3টা সেশনে আপনার কত পার্সেন্ট ইমপ্রুভ মনে হচ্ছে? আমি অলমোস্ট 70% 70% মোর দেন 70% ইমপ্রুভ, রিল্যাক্স ফিল করতেছি এখন।